Hello everyone, welcome back to my channel Uday the Desi Blogger in UK. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। সো এই ভিডিওটা হলো আমার প্লিমাথ ট্যুরের পার্ট 3 ভিডিও। যারা এখনও পার্ট 1 অ্যান্ড 2 দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে পার্ট 1 অ্যান্ড 2 ভিডিওটা দেখতে পারো। তো বেসিক্যালি আমি পার্ট 1-এ দেখিয়েছি যে আমার গ্লস্টার টু প্লিমাথের ট্রেন জার্নিটা, অ্যান্ড দেন কী কী প্ল্যান আমাদের আছে এই প্লিমাথ ট্রিপে সেইটার পুরো ডিটেলস আমি বলেছি। অ্যান্ড পার্ট 2-তে আমি কভার করেছি যে প্লিমাথ থেকে আমরা যে বাইক রাইডটা স্টার্ট করি, আমরা কোথায় কোথায় যাব, কি করব সেইগুলো ডিটেলস, অ্যান্ড প্লিমাথ টু স্যালকাম হাউসের পুরো জার্নিটা আমি কভার করেছি। তো এখন আমরা স্যালট্রাম হাউস থেকে প্লিম ব্রিজের দিকে যাচ্ছি। তো এখন গোপ্রোটা আছে আমার বন্ধু প্রসূনের কাছে। তো প্রসূন আমার বন্ধু কাম অফিস কালিগ। তো আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা প্রসূনকে চেনো। তো প্রসূন থাকে প্লিমাতে। তো এখন সামনে যে রাইডারকে দেখছো সেটা হচ্ছে আমি প্রসূনের পাশে যাচ্ছি, আর গোপ্রোটা এখন প্রসূনের কাছে রয়েছে। তো আগের পার্ট 2 ভিডিওটাতে আমার কাছে গোপ্রোটা ছিল, তো প্রসূন ছিল সামনে। প্রসূনই বেসিক্যালি গাইড করে নিয়ে যাচ্ছিলো, বিকজ এই রাস্তাটাগুলো আমি চিনি না, প্রসূন চেনে, বিকজ প্রসূন এখানে থাকে। তো তোমরা এনজয় করো। খুব সুন্দর বাইক রাইডটা ছিল, খুব সুন্দর রাস্তা দিয়ে আমরা জঙ্গলের ভেতর দিয়ে যাব। একটা রিভার আছে, তো রিভারের পাশ দিয়েই আমাদের বাইক ট্রেলটা আছে। তো পুরো জঙ্গলের ভেতর দিয়ে খুব সুন্দর, খুব খুব সুন্দর জায়গা। প্রচুর বার্ডসের তোমরা সাউন্ড পাবে। তো এখানে একটা বার্ড ওয়াচিং স্পটও আছে, যেখানে পার্সোনাল বাইনোকুলার নিয়ে লোকে যায় বার্ডস ওয়াচিং করতে। প্রচুর ভ্যারাইটি অফ, আই থিঙ্ক 30-40 ভ্যারাইটি অফ বার্ডস ওখানে আসে। তো তোমরা এনজয় করো রাইডটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করো, অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বেল আইকনটাও প্রেস করে দিও যাতে তুমি আমার সমস্ত আপকামিং ভিডিও নোটিফিকেশান পাও। তো এনজয় দ্য ভিডিও।
এবার আমরা ধীরে ধীরে ডিপ ইনটু দ্য ভ্যালি যাচ্ছি। কি করছো? হ্যাঁ, আচ্ছা, এবার আমরা ভ্যালিতে ঢুকে পড়েছি। হ্যাঁ, সামনে বাঁদিকে ডান দিকে দুদিকেই, আর বাঁদিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে নদীটা আছে। হ্যাঁ, প্লিম রিভারটা। হ্যাঁ, এখান দিয়ে একটু আসতে গেলেই নিচে লক্ষ্য করা যাবে যে নদীটা চলছে, অ্যান্ড আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, না না, এখানে ঠিক আছে, দাঁড়িও না, ওদের দাঁড়ানোর জায়গা আছে কিন্তু। হ্যাঁ, এটা ট্রেল, মানে ওয়াক করা। তো আমরা যেতে পারি আরামসে জলে নেমে এইসব পাটা ভেজানো যায়। হ্যাঁ, যদি প্লিমব্রিজে তুমি ভেজাতে চাও, কিন্তু আমি বলবো ফেরার সময় করো। হ্যাঁ, তারপরে শুকিয়ে নিতে হবে, নাহলে তো জুতো পরলে তো যাচ্ছে। হ্যাঁ, আমরা যেটা করতে পারি, প্লিমব্রিজে আমাদের তাহলে সাইকেলটা কোথাও একটা লক করতে হবে, করে এখানে হেঁটে আসতে হবে। না, সামনেই প্লিমব্রিজ, মানে ওখানেও তুমি ভেজাতে পারো, পা যদি ভেজানো হয়। চোখের সামনে রাখতে চাইছি, বিশ্বাস ভরসা নেই। অলরেডি একবার আমার সাইকেল চুরি হয়ে গেছে। লেভেল ক্রসিং আছে একটা, ওটা ক্রস করব, ঠিক আছে? ক্রস করার পরে একটা অয়েল ট্যাঙ্কার থাকবে, রাশিয়ান অয়েল ট্যাঙ্কার। হ্যাঁ, ওটা একটা পরিত্যক্ত অয়েল ট্যাঙ্কার আছে এখানে, যেটা আমরা দেখতে পাবো। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর উডস। এখন সামারটা যারা জাস্ট আসছে, তো গাছে গ্রিন, হ্যাঁ, পাতাগুলো আসছে ধীরে ধীরে, কারণ এটা স্প্রিংয়ের টাইম, এই সময় ফুল ফুটতে শুরু করেছে। তো হ্যাঁ, এই ক্রসিংটা পেরিয়েই এটা রাশিয়ান নয়। আচ্ছা, এটা দেখে নিই একটুখানি। সুন্দর একটা অয়েল ট্যাঙ্কার আছে। কেস খেয়ে যেতাম এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ, ও এসে গেছে, বুঝতে পারিনি। ঠিক আছে, চলো। রাশিয়ান নয়, এটা ইংলিশ অয়েল ট্যাঙ্কার। চলো। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে পার্কিং। ঠিক আছে, লোকে এখানে পার্কিং করে এইসব ট্রেলে যায়। এখানে প্রচুর ট্রেলস আছে ওয়াকিং। এটা একটা ডাং বিটল যে সাইক্লিং করছে। এখানে লোকেরা খুব
হ্যাঁ, আর এরকম না কোনো এজে, ঠিক আছে, বয়স্ক লোকেও দেখতে পাবে রাইড করছে, বাচ্চাও, হ্যাঁ সবাই রাইড করছে। আর মেইন ফার্স্ট পয়েন্ট হচ্ছে পলিউশন ফ্রি ওয়েদার, সেকেন্ড পয়েন্ট তোমার গরম বেশি নয়, থার্ড হচ্ছে এখানে নেচারে, এখানে এতটাই নেচারের। আচ্ছা, আমরা এবার একটু রাস্তাটা পেরোবো, ঠিক আছে, ওই টানেলের নিচ দিয়ে একটু চলো, ওই তাহলে একটু নদীর ধারে গিয়ে একটা ছবি টবি তুলে আবার এই ব্রিজটায় উঠবো, হ্যাঁ, তারপরে যাব আমরা ড্রেক্স ট্রেল। ওটা ট্রেলের ব্রিজ, ট্রেনের ব্রিজ এটা। ও ঠিক আছে, আমরা এখানে একটুখানি দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারি। এটা কিছুই না, নদীর ধার আছে, এখানে দাঁড় করিয়ে দাও। হ্যাঁ, ব্রিজটার উপরে রাখতে পারো। এটা হচ্ছে প্লিম রিভারটা এখানে। হ্যাঁ, সেটাই বলছি যে আমি 2 বছর ওয়েস্ট করেছি এখানে। আচ্ছা, এটা হচ্ছে প্লিম রিভার। এই রাস্তাটা একটু সাইলেন্টলি যাব, কারণ হচ্ছে প্রচুর পাখি আছে, তো খুব সাইলেন্টলি চললে শুনতে পাবে। আমরা ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক করে এটা করতে হবে, ওখানে তো আমরা সাইকেল ভাই করে আমরা ঘুরতে যাবো। দেখো পাখির আওয়াজ খুব সুন্দর, আর এই উডটা এর জন্যই ভালো লাগে, পুরো আলো আঁধারি টাইপের, নট ডিরেক্ট সানলাইট। তো এবার যদি মানে তুমি বুঝতে পারছো যে আমরা এবার পাহাড়ে উঠছি অ্যাকচুয়ালি খুব স্লোলি। হ্যাঁ, কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা আপহিল যাচ্ছি। হ্যাঁ, এইটা হচ্ছে বাঁদিকের নদীটা। খুব সুন্দর সুন্দর পাখি ডাকছে, সুন্দর সুন্দর গাছ আর সুন্দর সুন্দর পাখি। এখানে বেল দিও না, লোকে বুঝতে পারে এখানে। এই যে এখানে ফরেস্ট টাইপের একটু। এখানে কিছু পাখির ইনফরমেশান আছে, সেগুলো দেখবো আমরা একটু দাঁড়িয়ে। হ্যাঁ, মানে প্লিমব্রিজ উডে কত রকমের পাখি দেখা যায়, তো হ্যাঁ, তো ওটাকে আমরা দেখার চেষ্টা করব যদি কোনো পাখি আমরা দেখতে পাই। আওয়াজ তো শুনতেই পাচ্ছি, কিন্তু লোকেট করাটাই খুব কঠিন। ওইখানে গিয়ে যেতে পারবে। কোনটা আইসক্রিম পার্লার? কোন আইসক্রিম? এখানে পাবো না। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ প্লিম পেরিজিন প্রজেক্ট, এটা হচ্ছে পাখির প্রজেক্ট। হ্যাঁ, এখানে তুমি যদি বার্ড ওয়াচিং করতে চাও, দিস ইজ অ্যান আইডিয়াল স্পট।
আর এই যে রাইটে দেখো পাখির ইনফরমেশন আছে, রাইট। পাখির ইনফরমেশন। হ্যাঁ, তো এখানে যদি দাঁড়িয়ে এখানে লোকজন আমরা দেখতে পাচ্ছি যেরকম ইয়ে নিয়ে করছে, তোমার বাইনোকুলার্স নিয়ে। তো হ্যাঁ, তুমি ওর জন্যই বললাম যদি হাই ডিস্টেন্স। হ্যাঁ, ওন বাইনোকুলার্স উদয় সামনে যাক। এবার আরও একটু উর্জের মধ্যে যাচ্ছি। এবার লম্বা লম্বা প্রচুর গাছ আছে এখানে। এবার নদীটা ডান দিকে হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটা এখন যা সিন দেখছো হ্যাঁ, জুন জুলাইয়ে আরও গ্রিন, আরও এখানে এই গাছগুলো যেগুলো পুরো একদম পুরো মরা গাছ, সেগুলো পুরো ভরে যাবে, সেটা পুরো গ্রিন। এখন যেমন একটা ব্রাউনিশ ভাব আছে পুরো জঙ্গলটাতে, জুন জুলাইতে পুরো গ্রিন। অ্যান্ড উইন্টারে যখন আসবে তখন তো যদি আইদার বরফ পড়ে, এখানে বরফ পড়ে এখানে না স্লিট টাইপের হয়, সাদা হয়ে থাকে সকালবেলা ভোরবেলা। হ্যাঁ, তো এই ঘাসের ওপরে মানে বরফ জমে থাকে। এই সিমিলার একটা স্কটল্যান্ডের ভিউ হচ্ছে উইন্টারে যদি যাও। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে দাঁড়াতে পারি। এই জায়গাটা রাইটে নাও একটু, এইখানটা দাঁড়িয়ে খুব সুন্দর ছবি আসবে। তো আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি তুলব। হ্যাঁ, না ওটা আরেকটু আগে গিয়ে। তো এরকম ছোট ছোট দাঁড়াবার জায়গা আছে, ওই জায়গাগুলো দাঁড়াবো আমরা। তো এটা হচ্ছে রিভার, দেখতে পাচ্ছি গাছ ফাছ পড়ে আছে সব, আর ওই নিচে দেখা যাচ্ছে রিভারটা। আমরা অনেকটা উপরে আছি। হ্যাঁ, জানি না অল্টিটিউড কি, মানে মোবাইলে দেখা যাবে না। হ্যাঁ, এটা স্ট্রাভাতে দেখা যাবে। একটু যদি শান্তি চুপচাপ থাকে এবার শুনতে পাবো আমরা। এই ক্যামেরা কতটা ক্যাপচার করবে জানি না। আমরা অনেকটাই কিলোমিটার এসেছি, মোবাইলে এখানে অন করতে ভুলে গেছি, নাহলে সাথে অন করতাম। এটা ট্রেল করা আছে, যারা মাউন্টেন বাইক নিয়ে আসবে এখানটা সময় করতে যাবে, স্পেশালি ফর বাইকের জন্য কিন্তু করা। হ্যাঁ, এরকম প্রচুর ট্রেলস পাবে। এই ওপরে দেখতে পাচ্ছ পাইন গাছগুলো, ওইখানে ওই উডসের মধ্যেও ট্রেল আছে। ওই যে আসার সময় একটা ব্রিজ দেখলাম উপর দিয়ে, ওদিকে যাওয়া যায় ওটা, ঠিক আছে। ওটা যদি যেতে চাও ওখান দিয়ে গিয়ে এই ব্রিজের মধ্যে, কিন্তু ওটা একটু অফরোডিং টাইপের হয়ে যায়, মানে এত স্মুথ রাস্তা পাবে না। তো এনিওয়ে যাওয়া যাক, নেক্সট স্টপে গিয়ে আবার থামবো। ওটা একটু বড় বড় গাছ আছে, নিচ থেকে খুব সুন্দর দেখায়। তো লেটস গো।
আচ্ছা, এবার একটা পাথুরে ব্রিজের ওপরে আসছি আমরা সামনে। হ্যাঁ, এখানে মাঝে মাঝে ঘোড়সওয়ারি দেখা যায়। আচ্ছা, দিস ইজ এন্ড অফ প্লিমব্রিজ উডস। হ্যাঁ, এবার আমরা ডার্টমুরের দিকে যাচ্ছি, ড্রেক্স ট্রেলের দিকে। কিন্তু বাড়িও ফিরতে হবে। হ্যাঁ, এই বুঝে কেন বাড়ি? তুমি জানো আমরা কত দূর এসেছি? আমার হ্যাভ নো আইডিয়া আমরা কত দূর এসেছি। হ্যাঁ, বাড়ি ফেরা ইজ লাইক হাফ অ্যান আওয়ার ম্যাক্সিমাম। ঠিক আছে, তো আমরা এখান থেকে 2-2:30-টে। হ্যাঁ, এটা সুন্দর ভিউ। এটা হচ্ছে জঙ্গলটা। ঠিক আছে, তো প্লেন্টি অফ টাইম আছে। কটা বাজে এখন উদয়? হ্যাঁ, এক্স্যাক্ট 12টা। তো আশা করছি আমরা 12:30টার মধ্যে বাই 12:30 আমরা পাবে পৌঁছবো। পাবটা ড্রেক্স ট্রেল থেকে 5 মিনিট, মানে যেখানে এন্ড হচ্ছে ওখান থেকে 5 মিনিট সাইকেলে। ওখানে বসে একটু জল, একটু কিছু খাবার, লাঞ্চ টাঞ্চ করবো। বাই 1:30 থেকে 2টোর মধ্যে ওখান থেকে বেরোবো। বাই 3 PM আমরা টার্গেট করছি সাইকেল ফিরিয়ে দেবো। ম্যাক্সিমাম 3 to 3:30। হ্যাঁ, তো ম্যাক্সিমাম 3 to 3:30 বা ম্যাক্সিমাম 4। তো 4 ঘন্টা আছে এখন হাতে। 5:30টার সময় বলেছে বন্ধ হ্যাঁ, হবে। ও জাস্ট মনে পড়লো, হ্যাঁ, ফেরার সময় তো আমরা ওই ব্রিজ হয়ে ফিরবো না, যে রাস্তাটা আমরা রেকর্ড করেছি। মিস করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আমরা অনেক ভালো ভালো রাস্তা রেকর্ড করেছি। আচ্ছা, সামনে রাস্তাটা ওই কাছে ওটা বাদ দিয়ে আমরা বাঁ দিকে, ডান দিকে যদি দেখো খুব সুন্দর ডিপ ফরেস্ট। নিচেও একটা ট্রেল আছে। হ্যাঁ, এখানে প্রচুর ট্রেলস আছে। হ্যাঁ, ওয়াকিং ট্রেল আছে। আর এখানে যে গাছগুলো হাইট দেখো একটুখানি, মানে নিচে কত নিচ থেকে শুরু হয়েছে আর হ্যাঁ, কত টপে গেছে। মানে কমসে কম হয়তো হলেও 6তলা বাড়ি, আরো বেশি 7তলা বাড়ি হাইট হবে, তার বেশি হবে ইনফ্যাক্ট। হ্যাঁ, এরকম কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আমি হয়তো ছবিটা নিয়েছিলাম। আমি এর থেকেও দূর গেছি। হ্যাঁ, আর কি করবে যে না থাকলে, বাট এই ট্রেলটা খুবই ভালো। তুমি বোর হবে না, মানে যদি তুই একা একাও আসো ছবি তুলতে তুলতে। আমরা যে উঠছি ওপরে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু উঠছি, কারণ হ্যাঁ, বোঝা যাচ্ছে যে আমি একটু প্রেসার দিতে হচ্ছে। হ্যাঁ, তো নামার সময় তুমি পরিষ্কার বুঝতে পারবে যে ইউ আর কামিং ডাউন। কারণ আমি থার্ড গিয়ারে চালাচ্ছি, থার্ড গিয়ারে চালিয়েও আমি প্রেসার দিতে হচ্ছে। নর্মালি কমফোর্টেবল গিয়ার হচ্ছে ফিফথ গিয়ার, হচ্ছে এটা কমফোর্ট গিয়ার যদি তুমি প্লেন এরিয়াতে চালাও। হ্যাঁ, আমি এখানে প্লিমাতে 4th-এ গেলেই আমার একটু অসুবিধা হয়, কারণ অলওয়েজ আপ ডাউন থাকে। তো হিলি এরিয়ায় 3-4 ইজ অপটিমাম। এবার যদি দেখতে পারো উডসগুলো যে নিচ থেকে শুরু হয়েছিল আর কিন্তু অত উঁচুতে নেই, দ্যাট মিনস আমরা আরও অনেক উপরে। হ্যাঁ, এবার নিচে দেখলে বুঝতে পারবে। উদয় যদি একটু ডান দিকে গিয়ে দেখো নিচে হাইটটা, আচ্ছা, সামনে একটা অসাধারণ ভ্যালি আছে, যেটার ব্রিজে আমরা দাঁড়াবো একটু। তো এই সাইডটায় আমরা বাইকটাকে স্ট্যান্ড করবো, একটু করে ব্রিজটা একটু হেঁটে আসবো। এইখানটায় একটু আমরা স্ট্যান্ড করি। ডান দিকে দেখা একটা কাঠের তক্তা রাখা আছে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি একটা ফ্যামিলি নিয়ে এসছে। হ্যাঁ, আমি ইউজুয়ালি এখানে রাখি, বা এই ডান দিকে রেখে দিতে পারো। আমার ভার্টিগো টাইপের হচ্ছে, মাথা ঘুরছে আমার। কতটা নিচে। তো
মানে এই গাছটা দেখো তুমি, হ্যাঁ। জাস্ট ইমাজিন, মানে এই গাছটা কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় height এন্ড কোথায় হয়েছে। এন্ড হয়েছে। ওখান দিয়ে একটা রাস্তা আছে হ্যাঁ, ওগুলো ট্রেলস আছে সব সব। সব ওয়াকিং ট্রেলস। হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ। মানে এখানকার নেচার হচ্ছে নেচারটাকে রিজার্ভ করে রেখেছে, মানে প্রপারলি রিজার্ভ করে রেখেছে, যেটা আমরা ইন্ডিয়ানরা করতে পারিনি। আর নেচার মানে এখানে নেচার মানে এতটাই সুন্দর আর এতটাই পরিষ্কার, মানে টুরিস্ট আসে বাট পুরোটা পরিষ্কার, মানে একদম ঝকঝকে চকচকে, কোথাও কোনো নোংরা পাবে না, কোথাও কোনো ডাস্টবিন নেই, কোথাও কোনো কাগজ পড়ে নেই। তো একটু সামনে গিয়ে ওই সাইডটা দেখার জায়গা আছে, তো ওই সাইডটা একটু দেখে আসবো। নিচে একটা ট্রেল আছে, সামনে আর একটা ব্রিজ আছে, দ্যাট হ্যাজ আ বেটার ভিউ, তো ওটাই যাবো। চলো লেটস গো দেয়ার। এটায় বেশি টাইম ওয়েস্ট করে লাভ নেই। বেশ খিদে পেয়েছে, কোথায় খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো ওদের একটু সামনে যাও বা পাশে এসো। উদয়ের পিছনে আগুন লেগে গেছে। আচ্ছা, এখানে অনেক ঘোড়সওয়ারি আছে অ্যান্ড ভেড়াও আছে। দাঁড়াবে নাকি? চলো। ছোটো ছোটো বাচ্চা হয়। হ্যাঁ, দে উড বি ভেরি টেস্টি। তাই না? আমি বলছি কত কিউট ভেড়া, আমি বলছি টেস্টি। হ্যাঁ, এবার আমরা চলে এসেছি পাহাড়ের একটু উপরের দিকে, অনেকটাই উঁচু। এটা মনে হচ্ছে না, কারণ পাশাপাশিও সব কিছু উঁচু উঁচু, কিন্তু নামার সময় আমরা পরিষ্কার বুঝতে পারবো যে আচ্ছা এদিকে ঘোড়সওয়ারি আছে অনেক, যারা ঘোড়ার পিঠে চেপে ফার্মিং করে। আর সামনে ওই পাহাড়টার মধ্যে দিয়ে টানেল আছে, তো টানেলটায় যাবো আমরা। এইটা ডাটমুনের মধ্যেই পড়ে, এটা একটা ছোট্ট ভিলেজ আছে ডান দিকে, সরি বাঁ দিকে একজনের বাড়ি দেখতে পাচ্ছি। জলের কানেকশন পয়েন্ট।
আচ্ছা, এই ব্রিজটার কথা বলছিলাম। এই ব্রিজটার সামনে ওইখানটা গিয়ে দাঁড়াবো আমরা। এই সামনেটা একটু দাঁড়াবো লেফটে। এই জায়গাটা একটু দেখিয়ে দিই। আলো অন করেছে? হ্যাঁ, আর এটাকে অ্যাঙ্গেল করে, হ্যান্ডেল করি, এবার একটু দেখতে পাবে তাহলে তোমরা। নিচে, হ্যাঁ ঠিক আছে। কতটা নিচে ভাই, এটা ডিসপ্লেটা অফ করা যাবে না? পাখি, ওটা পাখি। ওটা কি বলো তো, ওটা দ্যাটস বন মুরগি। হ্যাঁ হ্যাঁ, নিচে আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বন মুরগি একটা রয়েছে। আর খুব সুন্দর ওইদিকে দেখা যাচ্ছে ক্ষেত খামারি হচ্ছে, সব গরু ভেড়া। আচ্ছা, এটা রেকর্ড হচ্ছে তো? হ্যাঁ রেকর্ড হচ্ছে। ডিসপ্লে অফ করা যায় না? এখান থেকে যদি আমি আচ্ছা, নেক্সট আমরা একটা খুব সুন্দর টানেলে ঢুকবো। এই সামনের পাহাড়ি যেটা বলছিলাম ওইটার মধ্যেই টানেলটা আছে। তো ওই টানেলটায় হ্যাঁ ঢুকবো। সামনে দেখতে পাচ্ছি একটা বাচ্চা না মহিলা কেউ একটা আসছে। হ্যাঁ, বয়স্ক মহিলা। তো উনি যারাই আসছে ওদিক থেকে তারা ফুল স্পিডে আসছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে যে পুরো পরিষ্কার ডাউনহিল আছে। মানে আমরা যে এত মানে এই ক্লাইম্বটা মানে খুবই কম ক্লাইম্ব, অনেকটা বড় ফেল। হ্যাঁ, ক্লাইম্বটা খুবই কম, মানে একটানা ক্লাইম্ব নয়, কিন্তু স্টিল ইট ইজ লাইক 300 মিটার্স এলিভেশন আছে। চাবা অন করতে চাবারই তুমি দেখো। হ্যাঁ, এত দূরে কবার এসেছি? দুবার, এটা নিয়ে থার্ড। বাট আমি স্যালট্রাম অবধি প্রায় আসি। আর উইকেন্ডে এসেছি সকালবেলা। হ্যাঁ হ্যাঁ, স্যালট্রাম অবধি আমি প্রায় আসি। আর প্লিমব্রিজ যেখানে আমরা নদীর ধারে দাঁড়িয়ে ছবি তুললাম, ওইটা অবধি আমি 4-5 বার এসেছি। দেন ওখান থেকে ব্যাক করেছি। ওখান থেকে এইটা অনেকটাই দূর পড়ে যায়। হ্যাঁ, ওখান থেকে এখানে এত দূর আমরা অনেকটাই দূর। হ্যাঁ, স্কাইলার্কে আগে আমি যাইনি। স্কাইলার্কের কথাটা আমার একটা কলিগ সাজেস্ট করে যে ব্রেকস্টেল যেখানে এন্ড হচ্ছে ওখানে একটা পাব আছে, এটা কি ম্যান্ডি। ম্যান্ডি হো, হ্যাঁ ম্যান্ডি তো ফেল ফেল, ওটা ওয়াকিং ফেল করে না, বাইকও নিয়ে আছে। হ্যাঁ, তো ওই বলে ওখান থেকে 5 মিনিট লাগে স্কাইলার্কে গিয়ে ওখানে লাঞ্চ করতে। আজকে যাই দেখি, হোপফুলি উইল গেট সাম গুড ফুড অ্যান্ড ড্রিঙ্কস। পিছনে লোক আছে দেখো তো, হাঁপিয়ে গেছো তো? জল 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 মিস ওয়াটার। ফেলো সাইকেলার্স আসছে, ফেলো বাইকার্স, অ্যান্ড যারাই আসছে তাদের স্পিড দেখলেই বোঝা যায় হাউ মাচ ডিফারেন্স। এমটিভিতে টানা খুব কষ্ট। মানে তুমি এমটিভি হলে হয়তো উঠতেই পারতে না। Cheers. আচ্ছা, এবার আমরা ঢুকবো টানেলে। তার আগে একটু দাঁড়িয়ে যাই। দাঁড়াবে নাকি? এই ডান দিকে বসো একটু তাহলে, মানে সাইকেলটা রাখো। হ্যাঁ, কাঠবিড়ালি। এখানে বার্ড ফিডার আছে আমরা দেখতে পাচ্ছি। In memory of someone. Bench by More and me. Yeah, it's must be memory by someone. ওটা বন্ধ করে ছবি তুলি। So, peace out everyone. আমরা ঢুকছি এবার একটা সুন্দর টানেলে। আমার লাইট নেই বাইকে।
হ্যাঁ একদম। আমার লাইট নেই বাইকে, এটা একটা বিশাল অসুবিধা। হ্যাঁ এই টানেলটা একটা আলাদা ভিডিওর মধ্যে করতে হবে। আর এই টানেলটা বানানো হয়েছে অনলি ফর বাইসাইকেলস, ঠিক আছে? এইটা কোনো রকম গাড়ি পাবে না তুমি, কারণ তুমি দেখতেই পাচ্ছ আলোগুলোই ওর জন্য লাগানো। কি হয়েছে? হাম জো চলনে লাগে, मंजिल से बह कर लगने लगे हैं ये रास्ते। चलो मिल जाए हम यूं लापता, आओ मिलो चले जाना कहाँ ना हो पता। ওটা ভগবানের মূত্র বিসর্জন। হ্যাঁ তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিও, কমেন্ট করো, অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ফিউচারে আমি যদি কোনো ভিডিও দিই তার নোটিফিকেশান তুমি পেয়ে যাও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আগের দুটো ভিডিও দেখো, যেটা পার্ট 1-এ আমি আমার গ্লস্টার টু প্লিমাথের ট্রেন জার্নিটা কভার করেছি, অ্যান্ড পার্ট 2-তে আমি আমার বাইক রাইডটা প্লিমাথ থেকে যখন স্টার্ট করি, বাইক কোথা থেকে হায়ার করেছিলাম, প্লিমাথের ভিউটা, সমস্ত কিছু আমি ওখানে পার্ট 2-তে ক্যাপচার করেছি। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে ওই দুটো ভিডিও দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। অ্যান্ড এর পরের আরেকটা পার্ট আমি দেব, পার্ট 4, তো ওই ভিডিওটাও তোমরা দেখো। অ্যান্ড অবশ্যই ভালো লেগে থাকলে তোমরা ভিডিওগুলো গিয়ে লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ আমরা ইন্ডিয়া এসে গেছি। তো দ্যাটস এন্ডস আওয়ার ট্রিপ, পিস আউট। তো আমরা এখানে একটা আমরা এই জায়গাটার নামটা কি? স্কাইলার্ক আমরা একটা বারে এসেছি, সেখানে আমরা লাঞ্চ অর্ডার করেছি। এখন বাজে হচ্ছে 1:02। তো প্রায় কত কিলোমিটার রাইড করলাম আমরা? আমি সবাই দেখলে বুঝতে পারবো। তো আমরা এখানে লাঞ্চ অর্ডার করব। থ্যাংক ইউ। তো লাঞ্চ খেয়ে এখান থেকে আমরা রওনা দেবো। এখান থেকে প্রায় 40 মিনিটসের টাইম, 40 মিনিটস লাগবে না 1 ঘন্টা? 1 আওয়ার, অলমোস্ট 1 আওয়ার। আমরা এসি প্রায় 2 ঘন্টা ধরে, মানে 2 ঘন্টা 50 মিনিট, মানে ইনক্লুডিং স্টপেজ 2 ঘন্টা 50 মিনিট আমাদের লেগেছে, মানে বাট রাইড ছিল প্রায় 2 ঘন্টা। তো রেস্টুরেন্টটা খুব ভালো, ক্যাফেটা খুব ভালো, মানে বারটা, মানে অ্যাকচুয়ালি পাব, নট ক্যাফে, নট বার। তো এইটা আমরা অর্ডার করেছি, আমি অর্ডার করেছি হান্টার চিকেন, ফুল অফ চিপস উইথ এটা কি আছে, চিকেন, হ্যাম, এইসব কিছু আছে হয়তো।